Dear student, how are you? I hope you are well by the grace of Almighty Allah. I am also well. In my previous class, I described about sentence narration. Today, I have come to perform passage narration for class 8. Dear student, at first, I have given example on board. Then I will give all kinds of rules, passage narration. So follow my example. Here I have given an example about passage narration. The old man said, "Can you give me some food? I have been starving for 3 days." The maid said, "Why do you beg? Can't you work? I am unable to work." The old man replied. In this example, dear student, the speaker, the old man, and the listener, the maid. So the passage are spoken, old man and the maid. So I give the answer, the old man said, it is a introduction sentence. I give an example and wrote answer from the passage. The old man asked the maid if she could give him some food, and also said that he had been starving for 3 days. The maid asked the old man why he begged, and also asked if he couldn't work. Then the old man replied that he was unable to work. Here I given an example. Now I give the rules of the passage narration. I give an example and wrote answer from the passage. The old man asked the maid if she could give him some food, and also said that he had been starving for 3 days. The maid asked the old man why he begged, and also asked if he couldn't work. Then the old man replied that he was unable to work. Here I given an example. Now I give the rules of the passage narration. Passage narration rules গুলি যখন আমি তোমাদেরকে clearly দেব তোমরা তাহলে এরপরের next item গুলি সহজে বুঝতে পারবে যে কিভাবে speaker, listener এদের মধ্যে difference টা খুঁজে পাবে এবং তোমরা নিজেরাই passage narration টা easily করতে পারবে। প্রথমে তোমাদের বোর্ডে লিখে দেব তোমরা rules গুলি প্রথম ভালো করে পড়বে এবং বোঝার চেষ্টা করবে। এরপর আমি তোমাদের एग्जांपल देव रोल्स अनुसारे तुम्हारे से क्लियर हो जाए पैसेज नरेशन टाके तुम्हें कि भावे चेंज कर फर्स्ट रोल खुजे बेर कर पैसेज एंड स्पीकर एवं लिसनर एप्रे पैसेज से मूड प्रथम रोल्स दो नंबर रोल्स इफ डियर स्टूडेंट रोल्स टू If the repeating verb included in the middle of the sentence or in the end of the sentence, you should use it beginning of the sentence when you indirect it. তুমি প্যাসেজটা পড়ে অনেক সময় দেখবে যে রিপোর্টিং টা ভার্বটা রিপোর্টিং স্পিচটা আমাদের শেষে থাকে অথবা মাঝে থাকে তখন আমরা এটাকে কি করব ইনডাইরেক্ট করার সময় প্রথমে নিয়ে আসবো রোলস থ্রি প্যাসেনারেশনে স্পিকারে কথা ফার্স্ট সেকেন্ড থার্ড টাইমে যে শেষ হয় তখন সেটাকে আমরা চেঞ্জ করার সময় অ্যাসার্টিভ সেন্টেন্সের ক্ষেত্রে চেঞ্জ করার সময় আমরা সেড অ্যাগেন সেড অলসো সেড এগুলি ইউজ করি অথবা অ্যাডেড অ্যাড ফার্দার অ্যাডেড এই ওয়ার্ডগুলি ইউজ করে আমরা চেঞ্জ করতে পারি তোমরা ফলো দ্য রোলস থ্রি If the speaker given speech again and again, then you should use said, added, said, added, further added, also said, again said. If the sentence is assertive. Here is rule 4. If the repeating speech included yes. অনেক সময় তোমরা প্যাসেজ নারেশনে দেখতে পারবে সেন্টেন্সের পরে অ্যান্সারের ক্ষেত্রে ইন্টিগ্রেটিভ সেন্টেন্সে ইয়েস নো দিয়ে আমরা অ্যান্সার করি তখন আমি এটাকে ডাইরেক্ট ইনডাইরেক্ট নারেশন করার সময়
yes এর পরিবর্তে repeat in the affirmative ইউজ করব আর roles 4 and 5 clearly remember it if the reported skills included yes you should use indirect narration এ repeat in the affirmative যেহেতু yes word টি আমাদের positive হিসাবে শো করে তাই আমরা yes এর পরিবর্তে reply in the affirmative ইউজ করব আর reported skills এ আমরা যখন no দেখব যেহেতু no negative word তাই আমরা এই ব্যবহার করব reply in the negative এই ভাবে yes এবং no এর পরিবর্তে আমরা এভাবে ইউজ করব indirect narration yes আর no দিয়ে আমি example তোমাদের বোঝানোর জন্য দিয়ে দিচ্ছি তাহলে তোমরা ক্লিয়ার বুঝতে পারবে example-টা ফলো করার পর follow the sentence Rajiv said to me, have you finished the work? Yes, I said. That is mentioned? Yes. So, Ida, Rajiv said to me, this is interrogative sentence, Rajiv said to Jagadeva, asked me. Sentence narration is already jene gecho je interrogative sentence hole said er poriborte amra asked byabohar korchi. Rajiv asked me, Have you finished the work? Auxiliary verb question. আমি লিখব if I had finished the work. Kartibindu, follow the example. Rajiv said to me, I know, Rajiv asked me, Have you finished the work? If I had finished the work. Yes. That is mentioned, yes. I said. তুমি উত্তর দিবে এই I said এই কথাটা কে বলেছে? তাহলে বলবো I replied এই yes কথাটা যদি পজিটিভ আমরা এখানে yes এর পরিবর্তে লিখব I replied in the affirmative. I also given another example use no okay ami arekta udaharon dilam tumra bhalo kore follow koro shumi asked shila are you doing anything now shila said no there is no age niyome ekhane shumi asked shila ja ache tai likhbe shumi asked shila ওকে এখানে আজ পড়া আছে তাই আমি আর ইউ ডুইং এনিথিং নাও অক্সিলারি ভার্ব কোশ্চেন ইফ আই ওয়াজ ডুইং এনিথিং দেন নাও এর পরিবর্তে আমি দেন ইউজ করলাম ইফ আই ওয়াজ ডুইং আর ইউ ডুইং এনিথিং নাও যেহেতু এটা একটা আছে কন্টিনিউয়াস টেন্স সো ইফ আই ওয়াজ ডুইং এনিথিং দেন শিলা সেড নো এই জায়গায় নো কথাটা পরিবর্তে আমি কি লিখবো দেখো শিলা সেড এর জায়গায় লিখবো শিলা রিপ্লাইড ইন দ্য নেগেটিভ নো দ্যাট মিন্স নেগেটিভ ইন দ্য নেগেটিভ সো প্রিয় শিক্ষার্থীবৃন্দু তোমরা বুঝতে পেরেছ প্যাসেজ নারেশনে ইয়েস থাকলে আমরা স্পিকারের মাধ্যমে কিভাবে বলবো যেহেতু ইয়েস পজিটিভ সো রিপ্লাই ইন দ্য অ্যাফার্মেটিভ আর নো থাকলে আমরা ব্যবহার করব রিপ্লাই ইন দ্য নেগেটিভ এখন রোজ ফাইভ যখন আমরা কোন প্যাসেজ নারেশনে সার ওয়ার্ড ইউজ করি সে জায়গায় যেহেতু ডেসক্রিপটিভল ওয়ার্ড সেই ক্ষেত্রে ইনস্ট্যান্ট অফ সার সারের পরিবর্তে আমরা অ্যাড্রেসিং এ সার এভাবে সম্বোধন করব অথবা রেসপেক্টফুলি ব্যবহার করব স্যারের পরিবর্তে আমরা অ্যাড্রেসিং অ্যাজ স্যার অথবা রেসপেক্টফুলি এভাবে ব্যবহার করে আমরা ইনডাইরেক্ট নেশন করব দেন আই গিভ অ্যান এক্সাম্পল ফর দ্য এক্সাম্পল দ্য অফিসার সেড টু ম্যানেজার স্যার আই নিড ওয়ান ডে লিভ প্রিয় শিক্ষার্থী কিন্তু ভালো করে এক্সাম্পলটাকে পড়ো দ্য অফিসার সেড টু ম্যানেজার স্যার আই নিড ওয়ান ডে লিভ
অফিসার ম্যানেজারের কাছে স্যার সম্বোধন করে, সম্মানের সহিত স্যার সম্বোধন করে সে একদিনের ছুটি চাচ্ছে। তাই উত্তরটা হবে দ্য অফিসার টল দ্য ম্যানেজার রেসপেক্টফুলি, অফিসার ম্যানেজারকে সম্মানের সহিত বলল দ্যাট হি নিডেড ওয়ান ডে লিভ। আই থিঙ্ক ইউ ক্যান আন্ডারস্ট্যান্ড ওয়েন দ্যার ইজ ইউজ স্যার, ইনস্ট্যান্ট অফ স্যার উই ইউজ রেসপেক্টফুলি অর অ্যাড্রেসিং এ স্যার। Dear student, rule 6, this is my last rule. If the reported speech use Allah, by job, by God, by my life, then you use swearing my Allah, job, God in the indirect narration. So, my indirect narration will show it a bit of a grammy. Example, I will clear this one. By Allah, he replied, I will not leave this house. This is example of 6. সে উত্তর করলো আল্লাহ নামে শপথ করে এ বাড়ি ত্যাগ করবে। তাহলে এটা অ্যান্সার হবে শিক্ষার্থী বিন্দু, তোমরা অলরেডি 6 নাম্বার বলছে এক্সাম্পলটা পেয়ে গেছো। বাই আল্লাহ হি রিপ্লাইড আই উইল নট লিভ দিস হাউস, অ্যান্সার হবে সোয়ারিং বাই আল্লাহ হি রিপ্লাইড দ্যাট ইউ নট লিভ দিস হাউস। এই বাই আল্লাহ বাই গড ব্যবহার করলে আমরা এইভাবে অ্যান্সারটা করবো, উদাহরণটা আমরা এইভাবে দেবো। এখানে আমার শর্ট ডেসক্রিপশনটা শেষ হলো, প্যাসেজ ন্যারেশন উদাহরণ সংক্ষিপ্ত তোমাদের যতটুকু দরকার দিয়েছি, এখন একটা আমি এক্সাম্পল দেব, তোমরা সেটা করবে। এতগুলি রোলস যে দিলাম, এখন একটা এক্সাম্পলের মাধ্যমে আমি বুঝতে পারবো আমার শিক্ষার্থী বিন্দু প্যাসেজ ন্যারেশনটা কতটুকু আয়ত্ত করতে পেরেছ এবং এটা তোমরা বাস্তবে কতটা প্রপারলি করতে পারবে। তাই আমি এখন একটা তোমাদেরকে ইভালুয়েশন করার জন্য, মূল্যায়ন করার জন্য একটা এক্সাম্পল দেব, সেটা তোমরা নিজেরা করবে, আমি তোমাদেরকে হেল্প করবো। প্রিয় শিক্ষার্থী বিন্দু, 1-6 পর্যন্ত প্যাসেজ ন্যারেশনের যতগুলি রোলস আমি দিয়েছি সবগুলির আলোকে তোমরা কতটা বুঝেছো তোমাদের মূল্যায়ন করার জন্য আমি একটা এক্সাম্পল এখানে দিলাম। এটা তোমরা ভালো করে পড়ো এবং খাতার মধ্যে অ্যান্সারটা করো। প্রয়োজন হলে আমার ভিডিওটা 30 সেকেন্ড পজ করে রাখো, তারপরে আমার সাথে উত্তরটা মিলিয়ে নিবে। প্রিয় শিক্ষার্থী বিন্দু, চলো আমরা উত্তরটাকে মিলিয়ে নিই। তোমরা কিভাবে উত্তরটা করেছো আমার সাথে উত্তরটা মিলাও। The teacher said to Rita, why are you talking the class? শিক্ষক রিতাকে প্রশ্ন করল। The teacher asked Rita, why she was talking the class? Imperfect কমার ভিতরে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, এটা হয়ে যাবে past কন্টিনিউয়াস টেন্স। She, that means Rita, তোমরা ব্রেকেটে বোঝার জন্য যে পার্সনকে মেনশন করলা তার ফার্স্ট লেটারটা লিখে দিলে বোঝা যাবে এটা টিচার না রিতা। এই জন্য আমি যেহেতু সি রিতা এখানে ব্র্যাকেটে আর ইউজ করে তোমাদেরকে এটাকে নোটিশ করলাম যে সে রিতা। দ্য টিচার আস রিতা হোয়াই শি ওয়াজ টকিং ইন দ্য ক্লাস, ইউ শুড বিহেভ ইউর সেলফ। এই স্পিচটা টিচার শেষ করে নাই, তাই বলা হয়েছে টকিং দ্য ক্লাস অ্যান্ড ওয়ার্নিং করা হয়েছে রিতাকে দ্যাট শি শুড বিহেভ হার সেলফ, সে যেন সতর্ক হয় তার আচরণে। এখন নেক্সট ক্লাসে যেতে করি তার লিসেনার রিতা সেট স্যার, রিতা এখানে সম্মানের জন্য স্যার সম্বোধন করে বলছে আমি তোমাদের হচ্ছে দিয়েছি, স্যার সম্বোধন করলে কি করতে হবে। রিতা রেসপেক্টফুলি রিপ্লাই অ্যান্ড সেট দ্যাট শি ওয়াজ, আই এম সরি দ্যাট শি ওয়াজ সরি, আই দ্যাট মিনস রিতা দ্যাট শি ওয়াজ সরি। দ্য টিচার সেট, শিক্ষক আবার পুনরায় উত্তর করলো বি অ্যাটেন্টিভ অ্যান্ড লিসেন টু মাই লেকচার। এই সেন্টেন্সটা ইম্পারেটিভ সেন্টেন্স, আর ইম্পারেটিভ সেন্টেন্সে এই সেন্টেন্সে শিক্ষক ছাত্রকে অর্ডার করেছে, তাই আমরা সেটের জায়গায় অর্ডার ব্যবহার করবো। দ্য টিচার অর্ডার হার, আর দ্যাট মিনস রিতা, দ্য টিচার অর্ডার হার টু বি অ্যাটেন্টিভ অ্যান্ড লিসেন টু হিজ লেকচার। ডিয়ার স্টুডেন্ট, আই থিঙ্ক তোমরা অ্যান্সারটাকে মিলিয়ে নিয়েছ এবং আমার সাথে তোমাদের অ্যান্সারের অনেকটাই মিলে গেছে। যেখানে তোমাদের ভুল হয় আশা রাখি তোমরা আমার উত্তরের সাথে সিমিলার করে নিবে। এবং বাসায় বারবার চেষ্টা করবে প্যাসেজ ন্যারেশনটাকে। প্রিয় শিক্ষার্থী বিন্দু, ভুলে গেলে হবে না, আমরা প্র্যাকটিস মেক্স এ ম্যান পারফেক্ট। আমরা যত বেশি প্র্যাকটিস করব রোজগুলি তত আমাদের বেশি মনে আসবে এবং তত বেশি আমরা গ্রামারটাকে পারফেক্ট করতে পারবো, রাইট করতে পারবো। আর আজকে আমি ক্লাসটা করলাম, তোরা সাথে সাথে করলে আবার কালকে রেখে দিলে
এটা প্র্যাকটিস করলে না বারবার, তাহলে তুমি প্রতিটা রোলসই ভুলে যাবে। তোমরা রোলসগুলি পড়বে, তার সাথে মিলিয়ে বারবার প্র্যাকটিস করবে এবং চেষ্টা করবে বাড়িতে করার জন্য। এখন যেহেতু আমাদের ক্লাস হচ্ছে না, অনলাইন ক্লাস, এটার সাথে তোমরা শুধু মিলিয়ে নিজেরা চেষ্টা করবে। আর যদি আমার ক্লাসে কোনো জায়গায় তোমাদের বুঝতে সমস্যা হয়, এখানে তোমাদের প্রবলেমগুলি বা প্রশ্ন থাকলে কমেন্টস বক্সে কমেন্ট করে রাখবে, আমি নেক্সট ক্লাসে তোমাদের সাথে এটা ডিটেলস আলোচনার চেষ্টা করবো এবং তোমাদের প্রবলেমগুলি সমাধানের জন্য চেষ্টা করবো। তাই এই কথা বলে আমার ক্লাস আজকের মতো এখানেই শেষ করতে যাচ্ছি। তোমরা ভালো থেকো আমার, এবং বাসায় বসে সবাই ভালো মতো লেখাপড়াটা করো, আমাদের যেন লেখাপড়ার কোনো ক্ষতি না হয়। আমরা যদিও সংকটের মধ্যে সময় কাটাচ্ছি, এই সংকটটা অবশ্যই একদিন একদিন আমরা কাটিয়ে উঠবো ইনশাল্লাহ, আল্লাহর অশেষ সম্মতি। আমাদের আবার স্বাভাবিক জীবনে চলে আসতে হবে, সেই দিনের অপেক্ষা আমরা সবাই আল্লাহর নিকট প্রার্থনা করবো, আমরা যেন আমরা আমাদের স্বাভাবিক কার্যক্রমে আবার ফিরে আসতে পারি। তোমাদের সর্বাঙ্গীন ভালো কামনা করে এখানে আমার ক্লাস শেষ করলাম। সবাই ভালো থেকো, বাড়িতে থেকো, নিরাপদে থেকো এবং স্বাস্থ্য রোলস হ্যাঁ মেনে চলো। ক্লাস শেষ করার আগে তোমাদের আগে আমি আবার সেই মেসেজটা দিচ্ছি, মেনটেন দ্য হেলথ রোলস, স্টে অ্যাট হোম, ইফ ইউ গো আউট এনি কাইন্ড অফ নেসেসারি ইউ শুড ইউজ মাস্ক প্রপারলি, অ্যান্ড হোয়েন ইউ রিটার্ন ইউ হোম দেন ইউ শুড ওয়াশ ইউর হ্যান্ডস 20 সেকেন্ডস উইথ দ্য সোপ। এই সেন্টেন্সটা ইম্পারেটিভ সেন্টেন্স, আর ইম্পারেটিভ সেন্টেন্স এই সেন্টেন্সের শিক্ষক ছাত্রকে অর্ডার করেছে, তাই আমরা সেটের জায়গায় অর্ডার ব্যবহার করবো। দ্য টিচার অর্ডার হার, দ্যাট মিনস রিতা, দ্য টিচার অর্ডার হার টু বি অ্যাটেন্টিভ অ্যান্ড লিসেন টু হিজ লেকচার। তোমরা অ্যান্সারটাকে মিলিয়ে নিয়েছ এবং আমার সাথে তোমাদের অ্যান্সারের অনেকটাই মিলে গেছে। যেখানে তোমাদের ভুল হয় আশা রাখি তোমরা আমার উত্তরের সাথে সিমিলার করে নিবে, এবং বাসায় বারবার চেষ্টা করবে প্যাসেজ নারেশনটাকে। প্রিয় শিক্ষার্থী, কিন্তু ভুলে গেলে হবে না, প্র্যাকটিস মেক্স এ ম্যান পারফেক্ট। আমরা যত বেশি প্র্যাকটিস করব রোজগুলি তত আমাদের বেশি মনে আসবে এবং তত বেশি আমরা গ্রামারটাকে পারফেক্ট করতে পারবো, রাইট করতে পারবো। আর আজকে আমি ক্লাসটা করলাম, তোরা সাথে সাথে করলে, আবার কালকে রেখে দিলে, এটা প্র্যাকটিস করলে না বারবার, তাহলে তুমি প্রতিটা রোলসই ভুলে যাবে। তোমরা রোলসগুলি পড়বে, তার সাথে মিলিয়ে বারবার প্র্যাকটিস করবে এবং চেষ্টা করবে বাড়িতে করার জন্য। এখন যেহেতু আমাদের ক্লাস হচ্ছে না, অনলাইন ক্লাস, এটার সাথে তোমরা শুধু মিলিয়ে নিজেরা চেষ্টা করবে। আর যদি আমার ক্লাসে কোনো জায়গায় তোমাদের বুঝতে সমস্যা হয়, এখানে তোমাদের প্রবলেমগুলি বা প্রশ্ন থাকলে কমেন্টস বক্সে কমেন্ট করে রাখবে, আমি নেক্সট ক্লাসে তোমাদের সাথে এটা ডিটেলস আলোচনার চেষ্টা করবো এবং তোমাদের প্রবলেমগুলি সমাধানের জন্য চেষ্টা করবো। তাই এই কথা বলে আমার ক্লাস আজকের মতো এখানেই শেষ করতে যাচ্ছি। তোমরা ভালো থেকো আমার, এবং বাসায় বসে সবাই ভালো মতো লেখাপড়াটা করো, আমাদের যেন লেখাপড়ার কোনো ক্ষতি না হয়। আমরা যদিও সংকটের মধ্যে সময় কাটাচ্ছি, এই সংকটটা অবশ্যই একদিন একদিন আমরা কাটিয়ে উঠবো ইনশাল্লাহ, আল্লাহর অশেষ সম্মতি। আমাদের আবার স্বাভাবিক জীবনে চলে আসতে হবে, সেই দিনের অপেক্ষা আমরা সবাই আল্লাহর নিকট প্রার্থনা করবো, আমরা যেন আমরা আমাদের স্বাভাবিক কার্যক্রমে আবার ফিরে আসতে পারি। তোমাদের সর্বাঙ্গীন ভালো কামনা করে এখানে আমার ক্লাস শেষ করলাম। সবাই ভালো থেকো, বাড়িতে থেকো, নিরাপদে থেকো, মেনটেন দ্য হেলথ রোলস, স্টে অ্যাট হোম, ইফ ইউ গো আউট এনি কাইন্ড অফ নেসেসারি ইউ শুড ইউজ মাস্ক প্রপারলি, অ্যান্ড হোয়েন ইউ রিটার্ন ইউ হোম দেন ইউ শুড ওয়াশ ইউর হ্যান্ডস 20 সেকেন্ডস উইথ দ্য সোপ।